নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বাড়িতে কিভাবে কাপ সিরাপ বানানো যায় তার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই কাপ সিরাপটা পুরোপুরি একদম প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি, যেগুলো আপনারা সহজেই বাড়িতেই পেয়ে যাবেন। আসুন দেখে নিই আমি কি কি উপকরণ ইউজ করেছি কাপ সিরাপটি বানানোর জন্য। উপকরণগুলি হলো বাসক পাতা, তুলসী পাতা, গোটা গোলমরিচ, লবঙ্গ, তালমিছরি এবং 1 ইঞ্চি মতো আদা এখানে থেতো করে নিয়েছি। আরেকটি প্রধান উপকরণ হলো জল। গ্যাসের মধ্যে একটি পাত্র বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 2 গ্লাস মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর এর মধ্যে আমি সমস্ত উপকরণগুলি মিশিয়ে দেব। 8-10টা মতো গোলমরিচ এবং 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম। থেতো করে রাখা আদাটি অ্যাড করে দিলাম। 8-10টা মতো তুলসী পাতা দিয়ে দিলাম। 8-10টা বাসক পাতা দিয়ে দিলাম এবং তালমিছরিটা অ্যাড করে দিলাম। সব উপকরণগুলি ভালো করে নাড়িয়ে নেব। সব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে ফোটার জন্য ছেড়ে দেবো 20 মিনিট মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। আমি এটা আবার ঢাকা দিয়ে ফোটাবো 10 মিনিট। 20 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কালারটা খুব সুন্দর হয়ে গেছে, চেঞ্জ হয়ে এসছে। এবার এটা আমি 10 মিনিট মতো ঢাকনা খোলা রেখেই ফোটাবো এবং আরও ঘন হতে দেব। এটা খুব উপকারী একটা হোম রেমেডি। বাড়িতে বানিয়ে আপনারা রেফ্রিজারেটরে স্টোর করে রাখতে পারবেন। বাড়ির বড় বাচ্চা সকলেই খেতে পারবেন। এটা খুবই উপকারী। সর্দি কাশি হলে এটা আপনারা দিনে 2 বার করে বাচ্চাদের 1 চামচ করে দিতে পারবেন। বড়রা হাফ কাপের অর্ধেক করে 2 বার খাবেন, দেখবেন খুব উপকার পাবেন। আমার হোমমেড কাপ সিরাপ রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা আমি ঠান্ডা হতে দেব, তারপর আমি এটা ছেঁকে নেব। এটা আমি ছেঁকে নিচ্ছি। দেখুন কালারটা কি মিষ্টি, একদম দোকানের কেনা কাপ সিরাপের মতো হয়েছে। আমার ছাঁকা হয়ে গেছে। এই রেসিপিটি অনেক উপকারী, তাই আমি আপনাদের সাথে এটি শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।